हाय गाइस, आज के वीडियो ते आमी नवदुर्गा प्राइवेट लिमिटेड खूब सुंदर किछु वेस्टर्न माने इंडो वेस्टर्न लहंगा गाउन्स एइसब तोमादेर साथे शेयर करेछि। एर मध्ये तोमरा संगीत रिसेप्शने कैरी करार मतन प्रचुर प्रचुर किछु अपशन्स पेये जाबे। तो देखते थाको पुरो वीडियोटा, चलो वीडियोटा शुरू करि। हाय एवरीवन, वेलकम बैक टू माय चैनल, वेलकम बैक टू आवर न्यू वीडियो। आज के रविवार, तो आमी आज के एसेछि एकटुखानी बड़ो बाजारे तोमादेर साथे। आज के खूब सुंदर प्रिटी किछु कलेक्शन शेयर करब। आज के आमी जेखाने दाड़िये आछि सेटा स्टोरटार नाम होच्छे नवदुर्गा, नवदुर्गा प्राइवेट लिमिटेड। तो तोमादेर हाँ, आमार साथे नीतीश दा रयेछे। तोमादेरके एड्रेस बा जा जा आछे डिटेल्स सब किछु दादा भालो करे बोले देबे, केन आमार थेके बेटार अनेक भालो करे दादा बोलते पारबे। तो आज के जो वीडियो करछि सेटा दुटो पार्ट बेसिकाली आमी बानाबो। फर्स्ट पार्टटा जेटा आमी बानाबो सेटाते तोमरा वेस्टर्न किछु कलेक्शन्स देखते पाबे, माने जेगुलो तोमरा एथनिक वेस्टर्न, माने जेगुलो तोमरा एंगेजमेंट हल्दी एगुलोते क्यारि करते पारबे, शरारा पलाजो अनेक रकमेर किछु देखाबो। आरेकटा जेटा सेकेंड पार्ट करबो सेटाते लहेंगास आरो अनेक किछु थाकबे। तो देखते थाको कि कि देखाच्छि बा कि देखाच्छि, आर तुमि एड्रेस जा जा आछे सेगुलो बोलो। लोकेशन होच्छे बड़ा बाजार अपोजिट सत्यनारायण एसी मार्केट, 143/1/1 कॉटन स्ट्रीट। एटा ग्राउंड फ्लोरे ही आछे, आर आपनी लोकेशन तिवारी कटरा, बिसाइड तिवारी कटरा आपनी ट्रैक करते पारबेन। अनलाइनेओ आमादेर गूगले देवा आछे लोकेशन, आपनी फोन नम्बरओ देवा आछे, आपनी कल करेओ आसते पारेन कोनो जदि असुविधा हय। জেনে নিয়েছো তোমরা, তো তোমরা চলে আসো। আমি অ্যাড্রেস ডেসক্রিপশন লিংক যাই যে যা যা হবে না কেন আমি সব কিছু ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, তোমরা প্লিজ চেক করে নিও। ভিডিওটা শুরু করার আগে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো দেখি আজকে আমি কী কী দেখতে পাচ্ছি আর আমি তোমাদেরকে কী কী দেখাচ্ছি। তো চলো শুরু করো। আমার বেসিক রেঞ্জ টু ফাইভ তক কা वो आप कलेक्शन आप देख लो, इसमें आपका शरारा, क्रॉप टॉप, गाउन्स वगैरह सभी मिल जाएगा। मेरे पास जो मतलब यूनिक चीज है मैं वही दिखा रहा हूँ, क्योंकि एक छोटा वीडियो में उतना सब कुछ पॉसिबल नहीं है दिखाना, ठीक है ना। स्टार्ट करो, ये देखो ये शरारा है, प्योर जॉर्जेट का फैब्रिक है, ये ऊपर का टॉप आएगा, लखनवी टॉप आएगी, इसमें नेट की दुपट्टा, नेट के दुपट्टा आएगी। इसमें भी कलर वेरिएशन काफ़ी आता है, मैं सिलेक्टेड पीसेज ही दिखा रहा हूँ। और देखो स्कर्ट, हाँ ये हो गया क्रॉप टॉप, दिस इज क्रॉप टॉप, ये नीचे स्कर्ट आएगा, ब्लाउज भी बहुत सुंदर है इसका, ये देखिए ब्लाउज आएगा। ये सब आपका ये बेसिक रेंज है, हल्दी मेहंदी और पार्टी वेयर ओकेशन के लिए भी ये सब आप देख सकते हैं। ये सब में भी कलर वेरिएशन बहुत काफी मिलेगा हमारे पास, और कुछ क्रॉप टॉप भी अब आपको दिखाते हैं। पैंट में भी काम आएगा, जैसे ऊपर का टॉप हो गया, पैंट हो गया, और ये श्रग जैकेट आएगा। एगुलो प्राइस की रकम की आछे एकटु बोलो, दाम बताओ इसका। 5100 এটা প্রাইস। এটা দেখো 3 পিসের সেট রয়েছে, খুব প্রিটি একটা কালার। এগুলো তোমরা যে কোনো অকেশনে ক্যারি করতে পারবে, সত্যি খুব সুন্দর পিসটা। আগের ইয়েলোটার থেকেও এইটা, এই কালারটা বেশি আমার চোখে লাগছে, কারণ যে ডিজাইনটা রয়েছে সেটা, এটাকে চিকেন কারি বক বলে, চিকেন কারি বক,
খুব সুন্দর দেখো অসাধারণ দেখতে এই ধরনের আমাদের কাছে কালেকশন আরো আছে কালার ভেরিয়েশন প্রত্যেকটা পেজ আছে দেখুন শরারা আছে এগুলো মানে হলদি পারপাস কে লিয়ে বহুত হি আচ্ছা মতলব ই আউটফিট হোতা হ্যায় ফুল হেভি টপ কে সাথ ये सब भी हमारा बेसिक रेंज है 3-5 के अंदर में आता है अच्छा एगुलो की शॉप कोटा साइजे पे जाबे सबाई ओके कोटा साइजे पे जाबे हां खूब हेवी लार्ज साइज যদি হলে ওটা বাই অর্ডার বানানো হয় আর আমাদের কাছে ফিটিং অল্টারেশন পুরো কমপ্লিট পাবেন আচ্ছা ঠিক আছে যার অ্যাজ পার মেজারমেন্ট তৈরি হয় ফ্লাওয়ার প্রিন্ট কে সাথে অর্গানজা ফেব্রিক মে ফেব্রিক ভি अभी बहुत ही लेटेस्ट मतलब अभी फैशन में এটা দেখো এই যে স্কার্টটা এরকম রয়েছে আর এটার যে ब्लाउজটা দেখতে পাচ্ছো স্লিভলেস এর মধ্যে এগুলো এরকম রয়েছে তিনটে পার্ট রাফেল চুন্নি আছে এটা দেখিয়ে জর্জেট में आपका शरारा आएगा ये इसमें आपका ये स्टाइलिश टॉप आएगा এগুলোর তো কালার আছে না মানে প্রথমে যেটা দেখালে সেটা তো এটারই একটা মতন ছিল না এগুলো সব আলাদা আলাদা ডিজাইনার আর আলাদা আলাদা সব কাজ আছে এগুলো তো রেশম আছে সব ধরনের ভেরিয়েশন আছে দুপাট্টা হেভি আছে 4500 কি আচ্ছা এটা প্রাইস হচ্ছে 4500 এটার মত এর আগে একটা ইয়েলো দেখালো এটা আরেকটা কালার আরো অনেক কটা কালার তোমরা এখানে পেয়ে যাবে ये अभी का बहुत ही फैशनेबल आइटम ये इंडो वेस्टर्न है ये नीचे वाला पार्ट इसका शरारा हो गया बोलिए इसके साथ अटैच रफल आएगा चुन्नी आप देख सकते हैं अच्छा ऐसे किया होगा नहीं क्योंकि अभी जो शूटिंग चल रहा है अटैच डेटा दोटो आइटम दुपट्टा है एक्टर स्टाइलिश ब्लाउज मेहंदी से कैरी करার জন্য খুবই সুন্দর একটা পিস দেখতে পাচ্ছো তোমরা খুব সুন্দর দেখতে ফেব্রিক है প্রিমিয়াম কাম है आप काम भी देख सकते हैं फुल हैंड वर्क है दिस इज नॉट मशीन वर्क प्योर हैंड वर्क এটা প্রাইস কত 7600 লাল এটা কি বলে ইন্ডো ওয়েস্টার্ন আচ্ছা মানে এটা কি শুধু মানে পরে উপরে ওটা পড়তে হবে এটা স্কার্ট আচ্ছা আচ্ছা এটা হচ্ছে স্কার্ট ঠিক আছে আচ্ছা এটা প্যান্টের মতন লাগছে আচ্ছা প্যান্টের মতন এটা প্যান্ট নয় এটা আচ্ছা বুঝেছি হ্যাঁ এটা আছে টপ এটা আছে টপ ঠিক আছে এই সব একদম মতলব আবিকা একদম লেটেস্ট ফ্যাশনেবল চিজ আছে আপকা পিওর জর্জেট না কাট আইগা আচ্ছা এগুলোর ভিতরে কি ক্যানকেন দাও থাকে সবার মধ্যে ক্যানকেন আছে আচ্ছা একটা কেউ যদি বলে যদি আলাদা করে আরো একটু হেভি লাগাতে হয় ওটা লাগিয়ে দেওয়া যাবে যে টপ আইগা আপ ब्लाउজ দেখ सकते हैं बहुत ही सुंदर ब्लाउज है प्योर बीड्स का काम है फुल हैंड वर्क है ये सब भी हमारा समझ लिए बेसिक रेंज में आता है 6000 टू 10000 तक ये हमारा इंडो वेस्टर्न का पूरा रेंज कंप्लीट होता है এটা প্রাইসটা আরেকবার বলে দাও প্রাইস বলো 10450 10450 রুপিস সিমিলার ক্যান্ডিডি আছে এটাও কি প্রাইস সেম 8500 আচ্ছা এটা টপ আসবে এটাও টপ দেখতে পাচ্ছেন আপনি এটাও আগেরটার মত সিমিলার প্যাটার্নেরই কিন্তু এটা প্রাইসটা একটুখানি কম এটা 8500 এর প্রাইস এটা দেখতে পাচ্ছেন পুরো জর্জেট এর আছে খুব প্রিটি একটা কালার খুব সুন্দর লাইট একটা কালার সব কাজ দিয়ে আছে সব হাতের কাজ আছে আচ্ছা এগুলো ब्लाउজ গুলো আর এগুলো কি মানে আলাদা কিছু প্রাইসের মানে ব্যাপার থাকে নাকি একই সাথে সব একসাথেই আছে আচ্ছা ब्लाउजर फिटिंग हुआ चे आपने जो भी चाहे जिनको अगर फिटिंग का थोड़ा प्रॉब्लम है तो फिटिंग भी करवा सकते हैं हमारे पास पूरा मेजरमेंट के साथ ही जाता है ये कंप्लीट मेजरमेंट के साथ इनको अगर कलर अगर कस्टमाइज करवाना है वो भी हो जाएगा ब्लाउज कस्टमाइज करवाना है वो भी हो जाएगा थोड़ा टाइम लगेगा लेकिन वो भी हो जाएगा দেখতে পাচ্ছো খুব সুন্দর কিছু কালেকশনস দেখাচ্ছে যেগুলো তোমরা মেহেন্দিতে বা সঙ্গীতে ক্যারি করতে পারো খুব সুন্দর কিছু কালেকশনস আছে এরপরে আরেকটা ভিডিও আসবে এটা লেহেঙ্গার এখানে অলরেডি আরেকটা চলে এসেছে এটা তোমাদেরকে দেখাবো এটা দেখো কতটা প্রিটি দেখতে কালারটাই তো মানে অসাধারণ এতটা অ্যাট্রাকটিভ
অসাধারণ লাগছে দেখতে, সামনে থেকে অনেকটা বেশি সুন্দর লাগছে, হয়তো ক্যামেরাতে বোঝানো যাচ্ছে না সেটা। ফুল থ্রেড কা ওয়ার্ক হে উইথ সিকোয়েন্স মিরর আর ইয়ে আপনার টপ আয়েগা, আপনি টপটাও দেখতে পাচ্ছেন পুরো হেভি। আর এই যে ওড়না আছে এটা কি প্রাইস এটা একবার বলে দাও? এটা 13,000। প্রিটি একটা পিস আর খুব অ্যাফোর্ডেবল আমার মনে হচ্ছে, কারণ এরকম কাজ করা জিনিসপত্র যেগুলো এই প্রাইসে তোমরা অন্য কোথাও পাবে কিনা জানি না, মানে এখানে তো খুব সুন্দর সুন্দর কিছু কালেকশনস আছে, তোমরা প্লিজ আসো স্টোরে, প্লিজ এসে দেখো। ভেরিয়েশন যে আছে আমাদের এটা যে এই যে সেগমেন্ট আছে 10,000 দিয়ে আপ টু 20,000 এর মধ্যে প্রচুর ক্রপ টপ পাবেন আপনি, মানে 100 খানা ভেরিয়েশন আমি দেখিয়ে দিতে পারবো এট আ টাইম। তো তোমাদের যদি কিছু কাস্টমাইজেশন করানোর হয় তোমরা এখানে বলে তোমরা করিয়ে নিতে পারো, যদি তোমরা এই স্কার্টটার সাথে অন্য কিছুও পড়তে চাও তোমরা এখান থেকে সেগুলোও পেয়ে যাবে, প্রচুর অপশনস আছে। আর একটা পিস দেখো, এটা আর একটা সেপারেট পিস দেখাচ্ছে তোমাদেরকে, কতটা কাজ করা দেখো, প্রত্যেকটা ডিটেলিং এখানে দেখতে পাবে তোমরা কাছ থেকে, দেখো কতটা সুন্দরভাবে কাজ করা। আচ্ছা এইগুলোকে কিছু মানে নাম আছে, এগুলোকে কিছু বলে? আচ্ছা কারোর যদি মনে হয় যদি স্লিভস লাগাতে চান স্লিভসও দেওয়া আছে, স্লিভস কাস্টমাইজ হয়ে যায়, রেফারেল স্লিভস হয়ে যায়, জিনকো জেসা ভি চাইয়ে ব্লাউজ ভি ওয়েসা স্টিচ হয়ে যাতা হয়, কোই দিক্কত নেই ইসমে। এটার কি প্রাইস আছে একবার বলে দাও? 23,000। আচ্ছা খুব সুন্দর একটা পিস দেখো, যথেষ্ট বড়, মানে ঘেরটাও কিন্তু খুব সুন্দর, দেখো নিচটা খুব সুন্দর এটা দেখতে। আপনার একটা গাউনের মধ্যে আসবে, এখন যেরকম লং বাটারফ্লাই স্লিভ চলছে ফেদার লাগানো, ফেদার এখন ফ্যাশনের মধ্যে আছে আপনার, আপনি চাইলে এটা রিমুভও করাতে পারেন, ডিফারেন্ট টাইপের কাস্টমাইজ হয়ে যাবে স্লিভ, ফুল হেভি লুকে আসবে, এটা আপনার আসবে অ্যারাউন্ড 11,000 এর মধ্যে। 11,000 হচ্ছে এই পিসটার প্রাইস, খুব সুন্দর দেখতে। কোনটা এইটা রিমুভ করা যায় বললে তো? হ্যাঁ আপনি স্লিভ ও ডিফারেন্ট কাস্টমাইজ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা এখন চলছে আপনার বাটারফ্লাই স্লিভ উইথ ফেদার, খুব সুন্দর দেখতে। এটা কি কালার অপশনস আছে? এটা সিঙ্গেল কালার আছে, এর মধ্যে डिफरेंट কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা একটা দেখুন, এটা আপনার 8,800 এর মধ্যে আসবে উইথ হেভি ওয়ার্ক। ये सब आपको মানে এনগেজমেন্ট পারপাস এর জন্য খুব ভালো আইটেম আছে, পার্টি ওয়্যারও চলবে, রিং সেরেমনিতে কোনো ফাংশনে এটা যাবে। হুম, এটার সাথে কি দুপাট্টাটা আছে? সাথে একটা রাফল দুপাট্টা আসবে। আচ্ছা এটা প্রাইসটা আরেকবার বলো। এটা 8,800 আসবে আপনার। একটু ঘোরা বলো। এটা আপনার আসবে 12,000 এর মধ্যে, একটু হেভি লুকে, সাথে ওয়ান সাইডের দুপাট্টা আসবে, আর ডিফারেন্ট স্লিভ এতেও আপনার অ্যাভেলেবেল আছে, আপনি লাগাতে পারেন, আর এর মধ্যে আপনি তিনটে কালার অপশন পেয়ে যাবেন। আচ্ছা এটা ছাড়া আর কি কি কালার আছে? এটা একটা অ্যাকোয়া কালার আসবে, আর একটা আপনার ডিফারেন্ট বটল গ্রিন আসবে। আচ্ছা এগুলো সব পিওর হ্যান্ড ওয়ার্ক, অল হ্যান্ড ওয়ার্ক। এটা প্রাইসটা একবার বলে দাও। এটা আপনার আসবে 13,500। 13,500। এটা একদম ডিফারেন্ট আসবে ফ্রিলের মধ্যে, একদম ডিফারেন্ট, খুব ইউনিক একটা পিস, ডিজে নাইট ককটেল পার্টি সব জায়গায় পড়তে পারবেন। আর ব্ল্যাক তো এখন জানেন সব থেকে ট্রেন্ডিং কালার, সিঙ্গেল পিসের মধ্যে আসবে এটা, সিঙ্গেল সেট উইথ রাফল চলবে, এটা দুপাট্টা রাফল দুপাট্টা। আমার মনে হয় না ওন্নাটা কোনো দরকার পড়বে শুধুমাত্র এইটা আর এইটা পড়লে, এটার মধ্যে কালার আসে না, সিঙ্গেল ব্ল্যাকই তৈরি হয়। আচ্ছা আর এই ধরনের ভেরিয়েশন অনেক আছে, কি প্রাইস এটা? এটা আপনার আসবে 11,500। 11,500 এটা প্রাইস, এটা একদম আপনার ডিফারেন্ট শেডের মধ্যে আসবে, আইস ব্লু কালার, যারা একটু ডিফারেন্ট কালার পছন্দ করে উইথ ডিফারেন্ট কাটস তাদের জন্য এই কালারটা আসবে। এটা একদম ডিফারেন্ট, একটা সিঙ্গেল ফ্ল্যাপ আসবে উপর থেকে, এটা আপনার আপনার অ্যাটাচ থাকবে ব্যাক সাইড পর্যন্ত, টাসেলস লাগানো থাকবে আপনার। সিন্ড্রেলার যে এরকম ড্রেসেস গুলো হয় না ঠিক ওরকম লাগছে ড্রেসটা, খুব সুন্দর লাগছে দেখতে। এটা আপনি যে কোনো পারপাসে পড়তে পারেন, রিং সেরিমনি, এনগেজমেন্ট, রিসেপশন সব জায়গায় পড়তে পারেন, একদম ডিফারেন্ট শেডের উপর আছে, মানে ঘেরটাও কিন্তু যথেষ্ট বড় দেখতে পাচ্ছো, অনেকটা বড় ঘেরটা, আর খুব সুন্দর একটা গ্লিটারি একটা ওয়ার্ক রয়েছে, জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, খুব প্রিটি লাগছে দেখতে, খুব সুন্দর দেখতে। কি প্রাইস এটা? এটা আসবে আপনার অ্যারাউন্ড 20,000 এর মধ্যে, এটার প্রাইস হচ্ছে 20,000 এর মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। খুব সুন্দর একটা পিস আর যথেষ্ট লম্বা, মানে যদি কেউ লম্বা থাকো
তারাও পড়তে পারবে যথেষ্ট ভালোভাবে, মানে হিলস ছাড়াও তোমরা এটা ক্যারি করতে পারবে। এটা আমরা একটা স্ট্যান্ডার্ড হাইটে বানাই, অ্যাজ পার মেজারমেন্ট এটা হাইটও শর্ট হয়ে যাবে, নিচে থেকে ওটা শর্ট হয়ে যায়, বাকি মেজারমেন্টে কাস্টমাইজ হয়ে যায়। ওয়াও, একদম ডিফারেন্ট, একদম ইউনিক, এখন একদম লেটেস্ট ট্রেন্ডিং। এটা আপনার ক্যানক্যান থাকবে না, পুরোটাই বোনিং এর উপরে থাকবে, এটা একদম লাইট ওয়েটেড, পরবে যখন একদম কমফোর্টেবল লাগবে। ক্যানক্যান ছাড়াই এটা যতটা মানে ঘের লাগছে, মানে এটা তো প্রচন্ড ঘের, এটা খুব সুন্দর। আর ডিটেইলস গুলো দেখো কতটা সুন্দর ভাবে কাজ করা, হ্যান্ড ওয়ার্ক করা থাকবে। আর এটাও আপনার এনগেজমেন্ট পারপাস, রিং সেরিমনি সব জায়গায় পড়তে পারবেন এটা। এগুলো আমাদের প্রিমিয়াম সেকশন আছে, আর এই এনগেজমেন্ট পারপাস বা রিসেপশন পারপাসের জন্য এটা যায়। এইগুলোর মধ্যে আমাদের রেঞ্জে আছে 15,000 দিয়ে 35,000 অবধি প্রচুর ভ্যারিয়েশন পেয়ে যাবেন। আচ্ছা, কালেকশন এটা হলো বল গাউন, আপনি কার্ড দেখতেই পাচ্ছেন কত ফ্লেয়ার আছে। बॉल गाउन का कलेक्शन जो है हमारा, ये समझ लीजिए 20 से लेके अप टू 35,000 तक का रेंज आता है। और ये सब फैब्रिक जो है प्योर फैब्रिक है, फुल हैंडवर्क है। इसको अगर स्लीव्स अगर लगवाना है, स्लीव्स अलग से कस्टमाइज लग जाता है। और कलर ऑप्शन जो है एक दो आते हैं इसमें, क्योंकि ये हैवी है इसीलिए एक दो कलर ऑप्शन आते हैं। इटर की प्राइस, प्राइस बताओ। ये आएगा आपका 38,000। খুব সুন্দর দেখতে, তোমরা একটু সামনে থেকে দেখতে পাচ্ছ, খুব সুন্দর। হ্যাঁ, এটা দেখুন একটা ডিফারেন্ট আসবে জেব্রা প্রিন্টের উপরে, এটা এখন খুব ট্রেন্ডে আছে আপনার। আর এর মধ্যে আপনার একদম বোনিং করা থাকবে, যারা একদম মানে প্রচন্ড হেভি পড়তে পছন্দ করে না তাদের জন্য এটা, এটা ক্যান ক্যান থাকবে না, একদম বোনিং করা থাকবে, আর প্রচন্ড ফ্লেয়ার্স এর মধ্যে থাকবে এটা, যথেষ্ট ঘের, খুব সুন্দর লাগছে। দেন এটার সাথে আপনার হ্যান্ডওয়ার্কের ব্লাউজ আসবে, সিকোয়েন্স ওয়ার্ক থাকবে, একটা ব্যাক থাকবে, ব্যাকলেস থাকবে, চাইলে এটা কভার করাতে পারেন, হ্যান্ড সুট লাগানো যাবে এর মধ্যে। দেন একটা এটা বেল্ট আসবে, সাথে একটা রাফল দুপাট্টা থাকবে। টোটাল চারটে পিস, ফোর পিসের মধ্যে আসবে এটা। আর খুব সুন্দর এটা প্রাইস চ্যালেঞ্জিং পিস আছে, এটা আপনার আসবে অনলি 6,000 এর মধ্যে। খুব প্রিটি দেখতে, আমি তো এই লেহেঙ্গাটা আমি আই গেস কিয়ারা আডবানিকে পড়তে দেখেছিলাম, যদি আমি খুব ভুল না হই, এরকমই একটা পিস ছিল, সেম এই প্রিন্ট, জেব্রা প্রিন্টের মধ্যে, খুব সুন্দর দেখতে। আর এগুলোর কি কালার হয় নাকি এটা একটা সিঙ্গেল পিস? আচ্ছা, এগুলো সিঙ্গেল পিসের মধ্যে আসে, খুব সুন্দর, সত্যি সুন্দর। কালেকশন যা যা ছিল তোমরা দেখে নিয়েছো এতক্ষণে, প্রাইস যা যা ছিল সেগুলো শুনে নিয়েছো। আমার পক্ষে যদি পসিবল হয় আমি তোমাদেরকে প্রাইসটা আরেকবার স্ক্রিনে মেনশন করে দেবো, অ্যাড্রেস ডিটেইলস যা যা আছে, ফোন নাম্বার সব কিছু, লিংক অ্যাড্রেস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারবে। তো এবার আমি যাব কয়েকটা ড্রেস একটুখানি পরে দেখবো যে কিরকম লাগছে বা কি, সেটা আমি তোমাদের সাথেও শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। একটা বল গাউন পরে দাঁড়িয়ে রয়েছি, আমি নিজেকে দেখে নিজে বিলিভ করতে পারছি না এতটা সুন্দর লাগছে ড্রেসটা দেখতে, আমাকেও ভালো লাগছে। তো এই ড্রেসটার যে প্রাইস সেটা হচ্ছে 29,800। এটা আপনি দেখতে, এটা আছে বল গাউন এন্ড উইথ হ্যান্ড ওয়ার্ক, এর মধ্যে আপনি কারোর যদি কাস্টমাইজ স্লিভস লাগে স্লিভস লেগে যাবে, ব্যাক কভার হয়ে যাবে, এর মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে আমাদের কাছে। আপনি দেখছেন ম্যাডাম কত সুন্দর লাগছে, and this is for reception purpose or engagement purpose, ঠিক আছে। এর মধ্যে প্রচুর কালেকশন আছে, আপনি যেরকম দেখছেন এই ধরনের আমার কাছে 50-100 খানা গাউন দেখিয়ে দিতে পারবো। এটা পিঠটা ট্রান্সপারেন্ট আছে, তোমরা যদি চাও ওটাও কভার হয়ে যাবে, তোমরা নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারো এখানে, সেগুলো করা যায়। আর আমাকে জানিও এটা পরে আমাকে কেমন লাগছে, যদি দেখে ভালো লেগে থাকে প্লিজ স্টোরে আসো, আর ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও কিন্তু, ঠিক আছে। বাকি আগে একটা গাউন
দেখলে এখন আরো একটা প্রিটি গাউন আমি পরে রয়েছে এটা দেখো সুন্দর একটা লাইট স্কাই কালার খুব সুন্দর কালার একটা মানে আগেরটা একটু হেভি ছিল এটা ওটার থেকে একটু লাইট ওয়েট এবং দুটো দুটো থেকে টোটালি ডিফারেন্ট মানে আমার পরে খুব সুন্দর এক্সপেরিয়েন্স হচ্ছে তোমরাও দেখো তোমরা আমাকে জানিও কেমন লাগছে ড্রেসটা কেমন দেখতে আর এরকম ড্রেসেস আরো পেতে হলে তোমরা প্লিজ দাদার সাথে কন্ট্যাক্ট করো স্টোরে চলে এসো আর এটার প্রাইস হচ্ছে 20,000 আগেরটা প্রাইস আমি বলে দিয়েছি দেখতে থাকো খুব ইচ্ছা ছিল দাদা আমাকে এটাই পরিয়েছে আমার খুব লোভ লাগছিল দেখে তো ঠিক আছে আমাকে আমার এটা খুব ভালো লেগেছে এটা যেহেতু মানে কালারটা এতটা মিষ্টি আর যে কটা মানে কাজ রয়েছে সব কটা পেস্টাল শেডস এর মধ্যেই রয়েছে দেখো খুব প্রিটি দেখো প্রত্যেকটা কাজ আর এগুলো পুরো হ্যান্ডওয়ার্ক এর মধ্যেই রয়েছে খুব সুন্দর দেখতে অসাধারণ দেখতে আমার তো খুব ভালো লাগছে একটা ড্রেস তোমরা দেখতে পাচ্ছ মানে এটাও দেখে আমার লেহেঙ্গাই মনে হচ্ছে কিন্তু এটাও দাদাদের মানে ওয়ান অফ দা ক্রপ টপের যে সেটস গুলো ওরা এখান থেকে মানে বিক্রি করে সেই রকম একটা কিছু এরকম ক্রপ টপস তোমরা অনেক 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 পেয়ে যাবে অনেক কালার অনেক ডিজাইনস এর মধ্যে তোমরা পাবে তোমরা এগুলোর সাথে এগুলো কাস্টমাইজ করো তোমরা যদি অন্য কিছু নিতে চাও এটার সাথে এটার বদলে অন্য কিছু তোমরা সেগুলোও নিতে পারো এবার দাদা বলে দেবে এটা কি প্রাইস আছে কি আছে সেটা তোমরা এটা একটু ডিফারেন্ট স্টাইল আছে ফাঙ্কি স্টাইল আছে যারা মানে বেশ প্রচন্ড হেভি পছন্দ করে না একটু লাইট এর মধ্যে পছন্দ করে তাদের জন্য এটা এটা কিন্তু খুব লাইট ওয়েট স্কার্টটা একদম প্লেন থাকবে ব্লাউজটা ডিফারেন্ট ফাঙ্কি স্টাইলে থাকবে এন্ড এটার মধ্যে আপনি স্লিভ যদি লাগাতে চান স্লিভ লাগানো যাবে এন্ড এটা ফ্রন্ট যদি কভার করতে চান যিনি কমফোর্টেবল না ফ্রন্টটাও কভার হয়ে যাবে এটা আপনার সঙ্গীতের জন্য যাবে ব্রাইডাল মেহেন্দি ব্রাইডসমেড যারা আছে তাদের জন্য যাবে একদম ডিফারেন্ট আর এটা একদম প্রাইস চ্যালেঞ্জিং পিস আছে এটা আপনার 55 রেঞ্জ আছে 5500 5500 তোমরা জানো কি করতে হবে আর নতুন করে কিছু বলছি না লাইট কালার দেখলে একটু বটল গ্রিন দেখলে একটু ব্ল্যাক না হলে তো মানে ভিডিওটা ইনকমপ্লিট হয়ে যায় টোটালি তো এখন একটা ব্ল্যাক পরে আছে দেখতে পাচ্ছ খুবই গর্জিয়াস এই পিসটা প্রচন্ড বড় একটা ঘের রয়েছে আর যাদের হাইট নিয়ে ডাউট আছে তারা একদম চিন্তা করো না তোমরা ইজিলি এগুলোতে ফিট হয়ে যাবে যারা লম্বা তাদের জন্য বেসিক্যালি বলছি অনেকেরই পা বেরিয়ে যায় অসুবিধা হয় তো কোনো সমস্যা হবে না এটা প্রাইস হচ্ছে 11,500 এটা প্রাইস ব্ল্যাকটা জানিও কেমন লাগছে দেখতে আমার খুব ভালো লেগেছে
মতন লাস্ট পিস যেটা আমি পরেছি অসাধারণ একটা হোয়াইট গাউন মানে আমি ভাবতে পারছি না এত সুন্দর কিছু মানে দেখতে হতে পারে অসাধারণ লাগছে এটার কি ডিটেইলস আছে সেটা তোমাদেরকে দাদা বলবে এটা আপনার সিন্ড্রেলা গাউন আছে এটার মতো কোনো কালার আসে না ঠিক আছে আর এটা হচ্ছে টেইল কাট আপনি দেখতে পাচ্ছেন এটা ব্যাকটা প্রচন্ড বড় এই দেখো এই বিবা দিস ইজ টোটালি টেইল কাট প্রপার এটাকে বলে চলে আসুন আর ভালো ভালো কালেকশন দেখুন ট্রায়াল করে দেখুন ভালো ফিটিং পাবেন ভালো জিনিস পাবেন আপনি তোমরা ভাবতে পারছো এটা মাত্র 15,000 এর মধ্যে তোমরা পেয়ে যাবে মানে এত সুন্দর একটা ড্রেস এটার মানে ঘেটটা যে কত বড় মানে আমি পরে আছি আমি বুঝতে পারছি এটা শুধুমাত্র এই পোর্শনটার ব্যাক পোর্শনটা এতটা লং তোমাদেরকে একটা রয়্যাল ফিল দেবে এইটুকু আমি বলতে পারি তো আসো স্টোরে ভিজিট করো আজকের মতন এইটুকুই ছিল আমার যে কটা ড্রেস পরার ছিল আমার তো মানে মাথা খারাপ হয়ে গেছে আমি এখন আর কিছু বলতে পারছি না বাকিটা তোমাদের সাথে তোমাদেরকে পরে হ্যাঁ বলে আচ্ছা এনার ব্লগ দেখে এটা একটা স্পেশাল অফার আছে এনার ব্লগ দেখে যে কেউ আসবেন উনি যদি মেনশন করবেন 10% ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন এটা শুধু এনার ব্লগ দেখে যে আসবেন তার জন্য অনলি হ্যাঁ তোমরা এসে আমার চ্যানেলের নাম বলতে পারো আমার চ্যানেলের নাম বললে দাদারা তোমাদেরকে ডিসকাউন্ট দিয়ে দেবে 10% ডিসকাউন্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে সেটা তোমরা দাদাদেরকে দেখিয়ে দেবে তাহলেই একমাত্র ডিসকাউন্টটা পাবে না হলে কিন্তু পাবে না তো তার দেরি করো না তাড়াতাড়ি চলে এসো তো এই দোকানে ওয়েস্টার্ন কালেকশনস কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না দাদা তোমাদের ডিসকাউন্টসের ব্যাপারে বলে দিয়েছে অলরেডি তো তোমরা জানো তোমাদেরকে কী করতে হবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে ভিডিওটাকে লাইক করে দিতে হবে আর যদি আরও বেশি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিতেই পারো আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিও নিয়ে এরপরে তোমরা ল্যাহেঙ্গার ভিডিওটার জন্য ওয়েট করো এটা তোমরা আগে দেখতে পাবে ল্যাহেঙ্গার ভিডিওটা পরে আসবে তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকো